प्रिय शिक्षार्थी सबाई के शुभेच्छा। आजकल ऑनलाइन क्लासे बांगला प्रथम पत्र दशम श्रेणी उपयोगी एक गद्य पाठ नहीं आलोचना करब। आज के निर्धारित गद्य हे नियति। गद्यटी रचना कर हुमायूँ आहमेद, हमें बांग्लादेशर एक स्वनामधन्य लेखक। आमरा गल्पटी पूर्व पाठे नियति गल्पे लेखक हुमायूँ आहमेद सम्बन्धे आमरा किछु तथ्य जेने नी, जे तथ्यगुली आमादेर निर्धारित परीक्षा एमसीक्यू आकारे आसते पारे। हुमायूँ आहमेद 1948 साले 13 नवेम्बर नेत्रकोना जिले जन्मग्रहण करें और उनार मृत्यु है 2012 साले 19 जुलाई। उनी अध्यापना नियुक्त हन ढाका विश्वविद्यालय, किन्तु परवर्तीते लेखालेखी करते करते उनार सुपरिचिति पावाय उनी स्वेच्छाय अवसर नेन ए अध्यापना थेके एवं उनी जीवनेर शेष दिन पर्यन्त लेखालेखिर मध्य दिए समाप्ति घटान निजेर जीवने। 21 पदक सह नाना पदके उनी भूषित हयेछेन एवं उनार लिखित अनेक गल्प नाटक उपन्यास जा समाजे एखोनो ग्रहणयोग्य एवं समाजेर अनेक असंगतिओ तुले धरे, एई नन्दित नरके, अयमय, श्यामल छाय, आगुनेर परशमणि, श्रावण मेघेर दिन इत्यादि, घेटुपुत्र कमला इत्यादि, आमरा जे चलचित्र नाटक उपन्यास गल्प जाई देखी ना केनो उनार रचित सबगुलोई आमादेर हृदय मन छुए जाए एबं आमादेर समाजेर विभिन्न असंगतिगुलो तुले धरे। पाठक हृदय एक अभूतपूर्व जायगा दखल करे आछेन आमादेर एई स्वनामधन्य लेखक। आमरा स्टेप बाई स्टेप जदि गल्पटी आलोचना करी, आमरा परीक्षा एक प्रश्न आसे आमादेर शिक्षार्थी, आमी एखाने तोमादेर पाठ उपयोगी करे बोझानोर चेष्टा करछि जाते तुमी परीक्षाय भालो करते पारो, जे गल्पटी कोथा थेके नेवा होयेछे बा गल्पटीर उत्स कि। ताहले आमरा सहज करे बोलबो, हुमायूँ आहमेदेर रचित जे स्मृतिचारणमूलक ग्रंथ आछे सेई ग्रंथे आमार छेलेबेला स्मृतिचारणमूलक ग्रंथ थेके एई गल्पटी नियति गल्पटी ग्रहण करा होयेछे बा संकलन करा होयेछे। एवं मजार विषय होच्छे गल्पटी अत्यंत सहज सरल प्राणवंत बा प्राञ्जल भाषाय आमादेर निर्धारित पाठ्यपुस्तके उपस्थापन करा होयेछे जा अत्यंत सहजबोध्य। ताहले आमरा ए गल्पटी निश्चय शिक्षार्थी तुम्हारा गल्पटी पढ़ेछो, पढ़े देखेछो जे गल्पटी अत्यंत सुंदर भावे उपस्थापन करा आछे। ए गल्पटी जखन तुमी पढ़बे, गल्पटी पढ़ार पोरे जेहेतु आमादेर पाठ कार्यक्रम अत्यंत स्वल्प समय, ताई एखाने आमार गल्पटी उपस्थापन बड़ करे करार सुयोग ना थाकलो आमी सहज करे दिच्छी तोमादेर, जे गल्पटी जखन तुमी पढ़बे गल्पटीर मध्य थेके किछु विषय तुमी सहज करे जानते पारबे। जेमन देखा धरा जाक मानुषेर प्रति ममत्व बोध, एकजन मानुष हिसेबे आरेकजन मानुषेर प्रति तुमी कतटुकु दया माया ममत्व बोध प्रकाश करबे सेई विषयटी एखाने उपस्थापित हबे। उपस्थापित हबे प्रकृतिर निबिड़ सान्निध्य, एकटी लोकालय जनबहुल अंचल छेड़े जखन लेखकरा एकटी जनहीन ग्राम्य एकटा परिबेशे थेकेछेन तखन की रकम अवस्थाय छिलेन, तारा कतटुकु आनंद उद्भूत एकटा समयेर मध्ये छिलेन सेई विषयटी एखाने उल्लेख हयेछे। उल्लेख হয়েছে প্রাণঘাতী ম্যালেরিয়া রোগ সম্পর্কে, উল্লেখ হয়েছে পশু প্রাণীর প্রতি মমত্ববোধ, অর্থাৎ আমরা যে প্রাণীদের পোষণ করি বিভিন্ন বাসায় গৃহপালিত হিসেবে তাদের প্রতি আমাদের একটা মমত্ববোধ থাকা উচিত, সেই মমত্ববোধটাই এখানে উপস্থাপিত হয়েছে। উপস্থাপিত হয়েছে নিয়তির কাছে আত্মসমর্পণ, অসহায় নিপীড়িত নির্যাতিত মানুষেরা কিভাবে নিয়তির কাছে আত্মসমর্পণ করে সেই বিষয়টি। এবং আমরা এর সাথে পাশাপাশি আরও বলতে চাই শিশু মনের আবেগ, একটি বিষয় শিশুকালে যেভাবে মনের মধ্যে সাড়া দেয় বয়সের পরিক্রমায়, পরিবেশ পরিস্থিতির পরিক্রমায়, সেটি পরবর্তীতে কিভাবে আবেগে কাজ করে সেই পার্থক্যের বিষয়টি এখানে উল্লেখ হয়েছে। আমরা আগেই বলেছি শিক্ষার্থী নিয়তি, নিয়তি বলতে আমরা কি বুঝি, ভাগ্য, আমাদের ভাগ্যে যা লেখা আছে তাই হবে, সেটা আমরা কখনো খণ্ডন করতে পারবো না। কথাই বলে যে নিয়তি যার যেখানে যেভাবে আছে সেখানে তার সেটাই ঘটবে, এখান থেকে এক চুল পরিমাণ বিচ্যুতি ঘটার কোনো অবকাশ নেই। তাহলে আমরা আজকে নিয়তি গল্পে লেখক পরিচিতি কোথা থেকে নেওয়া হয়েছে, কি শিখতে পারবো সেই বিষয়টি আলোচনা করলাম। অত্যন্ত ছোট পরিসরে তোমরা বিষয়গুলো সহজ করে নিতে পারবে। শিক্ষার্থী আমরা যে বিষয়টি আলোচনা করলাম তার পরিপ্রেক্ষিতে আমরা গল্পে আরও কিছু বিষয় দেখতে পাই। গল্পটি অত্যন্ত ছোট কিন্তু আমরা
যেখান থেকে তোমাদের পরীক্ষা উপযোগী কিছু প্রশ্ন কিছু বিষয় জানা দরকার সেই বিষয়গুলো এখানে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। যেমন এই গল্পে তুমি সৃজনশীল ব্যাখ্যা, এই গল্পটি পড়ার পর তোমাকে কিছু বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে বা মনোযোগ দিতে হবে, যেমন শৈশবের আনন্দ অভিজ্ঞতা, পোষা প্রাণীর প্রতি ভক্তি, নিয়তির কাছে আত্মসমর্পণ। আমি একটু সহজ করে তোমাদের এই তিনটি বিষয় বুঝাই আমাদের পাঠ্যপুস্তকে নির্ধারিত গল্পটির প্রেক্ষিতে। শৈশবের আনন্দ অভিজ্ঞতা, আমরা দেখতে পাই যে জগদল নামে একটি জায়গা, সেই জায়গাতে লেখক সপরিবারে অবস্থান করে। অবস্থান করার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে সেখানে জায়গাটি অত্যন্ত আনন্দময় এবং মধুর লাগে লেখকের কাছে। এখানে লেখক বলতে আমরা গল্পকথককে বোঝাচ্ছেন, যেহেতু লেখক নিজেই গল্পকথক হিসেবে এখানে নিজেকে উপস্থাপন করেছেন তার গল্পটি নিয়ে। সেখানে তিনি বলেছেন যে জগদ্দল জায়গাটি এতটাই চমৎকার, বিশেষ করে অদ্ভুত ছিল, যে সেখানে পড়াশোনার কোনো চিন্তা ছিল না, ছিল না কোনো ডাক চাপ মা বাবার বই পড়তে বসার প্রতি, কারণ এমন একটি অবস্থায় তিনি ছিলেন যেখানে পড়তে বসার মতো অবস্থা ছিলেন না। তাছাড়া সেইখানে যে পারিপার্শ্বিক পরিবেশ, সেই পরিবেশটিও ছিল একটু গ্রাম্য পরিবেশ। সেখানে আসলে মানে সহজ করে বলতে গেলে যে আমরা শিক্ষার্থী জীবনে সবসময় পড়াশোনায় ব্যস্ত থাকি, কিন্তু সেখানে তিনি কোনো পড়াশোনায় ব্যস্ত ছিলেন না, যার ফলে তার কাছে অদ্ভুত লেগেছিল সেই বিষয়টি, যে মানে পড়াশোনা করতে হচ্ছে না, ছোটোবেলা থেকে সবসময় পড়াশোনায় যুক্ত থাকতে হয়, সেই ক্ষেত্রে ওই সময়টুকু তার পড়াশোনা করতে হয়নি, কেউ তাকে তার জন্য বাধাও দেয়নি, কেউ তাকে তার জন্য বিরক্তও করেনি, এটা তার কাছে অদ্ভুত লেগেছিল। দ্বিতীয়ত ছিল যে ওই শৈশবের আনন্দটি এরকম যে যে বাড়িটিতে তার অবস্থান করেছিল সেই বাড়িটি ছিল একটি জমিদার বাড়ি এবং একজন মহারাজার, যিনি ইন্ডিয়াতে চলে গেছেন যুদ্ধকালীন পরিপ্রেক্ষিতে, তিনি ইন্ডিয়াতে চলে গেছেন। তো সেই বাড়িটি একটি জমিদারি বাড়ি এবং এই জমিদারি বাড়ির যে অবয়ব থাকে, তোমরা যে খেয়াল করবে যে বাড়িগুলো অনেকটা ছমছমে ভাব বা নীরব নিস্তব্ধ থাকে, যার ফলে ওইখানে থাকার ব্যাপারটাও একটু কেমন যেন অদ্ভুত লাগে। তো সেক্ষেত্রে তার সেখানে জায়গাটাও ভালো লেগেছিল। এখানে আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে যে পোষা প্রাণীর প্রতি ভক্তি। আমি গল্পটিকে ছোট ছোট করে ভাজে ভাজে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, গল্পটি পুরো পড়লে তুমি এই অংশটুকুই পাবে। পোষা প্রাণীর প্রতি ভক্তি, জগদ্দলে আমরা তারা যখন অবস্থান করেন তখন তারা তিন ভাই শাহিন ইকবাল শেফু এই সপরিবারে যখন লেখক অবস্থান করছিলেন তার পরিবারের সাথে, তখন সেই স্থানে যে জমিদার বাড়ি সেখানে অনেকগুলো কুকুর ছিল। যখন জগদ্দলে থাকতেন তখন এই মহারাজা কয়েকটি কুকুর নিয়ে চলে যান ইন্ডিয়াতে, কিন্তু একটি কুকুর থেকে যায়, যে কুকুরটির নাম ছিল বেঙ্গল টাইগার, সে কুকুরটি সেখানে অবস্থান করছিল। কিন্তু মানে এখন কুকুরটি সেখানে অবস্থান করার বিষয়ে গল্পে আমরা উল্লেখ পাইনি যে কী কারণে সে সে থেকে ছিল, কিন্তু আমরা এতটুকু জানতে পারি যে অনেকগুলো কুকুরের মধ্যে এই একটা কুকুর সেই বাড়িটি ছেড়ে যেতে চায়নি। হয়তো এখানেই একটি বস্তুগত বা একটি সেবাগত দিক থেকে কুকুরটি তার প্রভু বা অন্যদের প্রতি তার যে আকর্ষণ সেটা রয়ে যায়। আরেকটি দেখতে পাই নিয়তির কাছে আত্মসমর্পণ। আমরা যদি গল্পের তৃতীয় ধাপটিতে আসি তাহলে দেখা যায় এই ঘটনাটি হচ্ছে এখানে গল্পের মূল নিয়তির ব্যাখ্যা, যে জগদলে যখন তারা থাকছিল তখন একদিন তাদের সেই বাড়ির চাতাল বলা হয়, অর্থাৎ সামনের উঠোনে পাকা করা জায়গা যেখানে অনেক সময় পূজা অর্চনা বা তুলসী তলা বা তুলসী গাছ রেখে পূজা অর্চনা করা হয়, এরকম একটি জায়গাকে আমরা বলি চাতাল। তো সেখানে একটি শিব মন্দির ছিল, তো শিব মন্দিরের দরজাটা সবসময় লাগানো থাকতো। তো শিব মন্দিরের ভিতরে একটি সাপের অবস্থান ছিল, কেউটে সাপ। তো সেই সাপটি একদিন যখন লেখক তার ছোট ভাই ওইখানে বসে খেলছিল তখন এই বিষধর সাপটি পিছন দিয়ে তার ভাইকে ছোবল দিতে আসছিল। তখন ওই অবস্থায় যখন তারা সবাই দেখছিলেন যে সাপটি ধীরে ধীরে তার ছোট ভাইয়ের দিকে এগিয়ে আসছিল, তখন তার বাবা যিনি পুলিশ লেখকের বাবা যিনি ছিলেন আসলে একটি প্রশাসনিক পুলিশ অধিদপ্তরে, তিনি তখন তার ব্যবহৃত যে বন্দুকটি ছিল বা তার লাইসেন্স করা যে বন্দুকটি ছিল সেই বন্দুকটি এনে তিনি তাদের অবস্থানে থাকা যে বন্দুকটি ছিল সেই বন্দুকটি এনে সেই মুহূর্তে তারা যখন অবস্থান করছিলেন তখন তিনি কিন্তু কিছু করেননি, কিন্তু যখন ছোবল মারতে যাচ্ছিলেন
তখন সেই মুহূর্তে ওই বাড়িতে অবস্থান করা যে বেঙ্গল টাইগার কুকুরটি ছিল সে এই ছোপ সে নিজের গর্জে বা স্বেচ্ছায় সে সাপটিকে সরিয়ে দেয়। অর্থাৎ এই বিষধর সাপটি তখন আর তার ছোট ভাইকে আঘাত করতে পারেনি। তখন ওই অবস্থাতেই ওই ঘটনাক্রমে সাপটির হয়তো কোনো একটি ছোবলের অংশ হিসেবে কুকুরটি আক্রান্ত হয়, যেটা পরবর্তীতে আমরা গল্পে দেখতে পাই যে কুকুরটি আস্তে আস্তে নিশ্চুপ হয়ে যায় এবং তার শরীরের বিভিন্ন জায়গায় ঘা সৃষ্টি হতে থাকে এবং সে একসময় এতটাই দুর্বল হয়ে পড়ে যে তার ভিতরে বিষক্রিয়া সৃষ্টি হয়। এবং তার বাবা বুঝতে পারে যে এই কুকুরটি যদি কোনো কারণে ঘরের কাউকে বা পরিবারের কাউকে যদি কোনোভাবে কামড় কিংবা এঁচড় বা কোনোভাবে মানে স্পর্শ করে তাহলে সেখান থেকে বিষাক্ততা ছড়িয়ে যেতে পারে, অর্থাৎ বিষটা তাদের শরীরেও আসতে পারে, অর্থাৎ মৃত্যু যে কোনো সময় হতে পারে। এই অবস্থানটি চিন্তা করে তার বাবার ব্যবহৃত সে বন্দুকটি দিয়ে তিনি একদিন খুব কষ্টের সাথেই কুকুরটিকে হত্যা করে। এখানে হত্যা বললে ভুল হবে, আসলে কুকুরটিকে মারতে বাধ্য হয়। এই পয়েন্টটুকু দিয়ে আমি গল্পের মূল বিষয়টি বোঝাচ্ছি যে নিয়তিটা এখানে কাজ করলো কোথায়, যেখানে তার পরিবারের একজন সদস্যকে ছোট একটি ভাইকে বাঁচিয়ে দিল যে সাপটি, সেই সাপটিকে বাঁচিয়ে দেওয়ার পরে যে কুকুরটি ছিল, দুঃখিত যে কুকুরটি ছিল, সেই কুকুরটি বাঁচিয়ে দেওয়ার পর সাপটি যখন চলে যাওয়ার পর কুকুরটি কিন্তু সাপের দ্বারা আক্রান্ত হয়। কিন্তু সেই কুকুরটি যখন তার ভাইকে বাঁচায় বিপরীতে তার বাবা একদিন কুকুরটিকে মারে। এই যে ছোটবেলায় সে তার বাবা যে কুকুরটিকে মারলো এবং কুকুরটি মৃত্যুবরণ করলো, এটা তার মনে তখনও একই অবস্থায় থাকে এবং যে বাবা তাদের সেই বাড়িতে থাকা কুকুরটিকে হত্যা করেছে যে কুকুরটি কিনা তার ভাইকে বাঁচিয়েছে। তো এই যে ব্যাখ্যাটা এটা তার ছোট মনে শিশু মনের আবেগে দাগ কেটে যায়। কিন্তু পরবর্তী জীবনে লেখক যখন বয়সে পরিক্রমায় যখন তিনি অনেক পরিপক্কতার ছাপ রাখেন লেখনীর মধ্যে দিয়ে, তিনি একসময় বুঝতে পারেন যে এইটা তার ধারণায় ভুল ছিল। আসলে সেদিন যদি তার বাবা সেই দুনলা বন্দুক দিয়ে সে কুকুরটিকে না মারত তাহলে আজকে হয়তো তাদের ঘরে কেউ না কেউ হয়তো এই পরিবারের অংশ হিসেবে থাকতে পারতো না। তাই সে কুকুরটিকে মারাটা ওই সময় বুদ্ধিমানেরই কাজ ছিল। তখন তিনি এত বছর পরে এই ধারণাটি প্রকাশ করেন যে না, তার বাবার প্রতি ছোটবেলা থেকে যে একটা বদ্ধমূল ধারণা ছিল, তার বাবা তাদেরই পোষা মানে বাঁচিয়ে দেওয়া তার ভাইকে যে কুকুরটি ছিল সে কুকুরটিকে মেরেছে, অর্থাৎ তার বাবার প্রতি তার একটা বিদ্বেষ ছিল বা একটা রাগ বা ক্ষোভ ছিল বা বাবার প্রতি একটা নেতিবাচক চিন্তাভাবনা ছিল, সেটা কিন্তু সেখানে আর তার মধ্যে ছিল না। পরবর্তীতে তিনি বুঝতে পেরেছিলেন যে এটা তার ভুল ছিল এবং সেই ভুলের প্রেক্ষিতেই তিনি তার নিয়তি গল্পটিকে হয়তো উপস্থাপন করেছেন যে বয়স্কদের প্রতি বা বড়দের প্রতি যে ভুল ধারণাটা শিশু মনের আবেগে আমরা বলেছি যে বিষয়টি থাকে, সেটা হয়তো বয়সের পরিক্রমায় পরবর্তীতে সেটা পরিবর্তন হয়। তাহলে আমরা কিন্তু পুরো গল্পটি থেকে এই তিনটি বিষয়কেই গুরুত্ব দিব। এই তিনটি বিষয় পুরো গল্প জুড়ে আছে। গল্পটিকে যদি আমি তিনটি ভাগে ভাগ করি তাহলে এই তিনটি ভাগ, যে একটা শৈশবকালীন আনন্দ কেমন ছিল এবং তাদের বাড়িতে জগদ্দলে থাকা যে কুকুরটি তাদের প্রতি কীরকম দায়িত্বপূর্ণ ছিল এবং নিয়তির কাছে আত্মসমর্পণটা কীরকম ছিল। অর্থাৎ এখানে আমরা এর পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ চরিত্র সম্পর্কে, যদি আমি গল্পকথক বাবা সম্পর্কে, মহারাজা সম্পর্কে, বেঙ্গল টাইগার সম্পর্কে ধারণা নিই তাহলে আমার গল্পটি পুরোপুরি সম্পূর্ণভাবেই মানে সহজবোধ্য হবে আমার কাছে। আর আমি যদি পুরো গল্পটি থেকে একটা মূল বক্তব্য প্রকাশ করি তাহলে দাঁড়ায় যে স্মৃতি অনুভূতির অত্যন্ত হৃদয়গ্রাহী। আমরা ছোটবেলায় যে ঘটনাটা দেখলাম বড় হয়ে সেই ঘটনাটার চিন্তাটা চেঞ্জ হলো, পরিবর্তন হলো এবং স্মৃতিতে যেটা ছিল আজও সেটা তাকে তাড়িত করে যে যে কুকুরটি তার ভাইকে বাঁচালো সেই কুকুরটি কি তারই প্রভু, তার ঘরের প্রধান, তার বাবার হাতে মৃত্যু, যে বাঁচায় তার মৃত্যু প্রভুর হাতে, এটা সে মেনে নিতে পারতো না। ঘটনাটা প্রাথমিকভাবে তাদের কাছে সহজ হলেও তার আকস্মিকতা প্রকাশ করে। অর্থাৎ যখনই সে চিন্তা করে যে আমি আমার বাবার প্রতি বদ্ধমূল নেতিবাচক ধারণাটা পরিবর্তন হয়েছে, কুকুরটাকেও সে ভুলতে পারে না। এই যে আমি পূর্বেই উল্লেখ করেছি যে মানুষের প্রতি মমত্ববোধ, মানুষের প্রতি মমত্ববোধ, প্রকৃতির নিবিড় সান্নিধ্য, শিশু মনের আবেগ, নিয়তির কাছে আত্মসমর্পণ, এই ছোট করে এই বিষয়টি এই গল্পে উপস্থাপিত হয়েছে। অর্থাৎ শিক্ষার্থী, আমি যদি সহজ করে তোমাদের একটি কথা বুঝিয়ে দিই যে নিয়তি অর্থাৎ যে কুকুরটি তাদের বাড়িতে পালিত
ছিল জগদ্দলে থাকার সময়, যেই কুকুরটি তার ছোট ভাইটিকে জীবন দান করল, সেই কুকুরটি যে সাপ থেকে বাঁচালো সেই সাপেরই ছো বলে সেই কুকুরটি যদি এমনি এমনি মারা যেত তাহলে হয়তো লেখকের মনে এই কষ্টটা থাকতো না, ধরে নিত যে সাপের ছো বলের কারণে না। কিন্তু কুকুরটি যখন আক্রান্ত হওয়ার পরে একটু নেতিবাচকভাবে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছিল বা তার বিষক্রিয়াটা যখন ছড়াতে শুরু করলো, তখন এই কুকুরটিকে তার বাবা বাধ্য হলো মেরে ফেলতে। এবং সে ছোটোবেলায় সেটা না বুঝতে পারলো, পরবর্তীতে যখন বুঝতে পারলো যে বাবা যদি ওই সময় এই কাজটি না করতেন তাহলে হয়তো আজকে পরিবারের অন্য কেউ এটা আক্রান্ত হতে পারতো এর দ্বারা। সুতরাং ভাগ্যে ছিল কুকুরটির মৃত্যু এইভাবেই হবে, আবার ভাগ্যে এটাও ছিল তার ভাই এভাবে বেঁচে যাবে। তাহলে এই পুরো গল্পটার মধ্যে কিন্তু আমরা ঘটনাটা দেখতে পাই, তার ছোটোবেলার ধারণা, বড় হয়ে চিন্তাটা পরিবর্তন, তার বাবার হাতে, তার বাবাও কিন্তু এটার জন্য কষ্ট পেয়েছে কুকুরটিকে গুলি করে মারার পরে, কিন্তু সে বুঝাতে পারেনি, গল্পকথক বা লেখককে বুঝাতে পারেনি যে কেন মারতে হয়েছে। হয়তো সময়ের পরিসরে, সময়ের পরিক্রমায় লেখক বুঝে গেছেন, কিন্তু ততক্ষণে হয়তো তার বাবা ওই সময় তার পাশে ছিলেন না, কিন্তু তিনি বুঝেছেন যে নিয়তি বলে যে কথাটি আছে আসলে যেটা অবধারিত সেটা ঘটবে, সেটাকে কেউ খণ্ডন করতে পারবে না, কপালের লেখা যা আছে সেটাকে খণ্ডন করা যায় না। সুতরাং শিক্ষার্থী, আমি গল্পের আদর্শ বা সরব পাঠে না গিয়ে আমি সহজ করে তোমাদের স্টেপ বাই স্টেপ জিনিসগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যদি এটার পাশাপাশি নিজেরাও ভালো করে অনুশীলন করো, পাশাপাশি অবশ্যই ভালো এমসিকিউতে ভালো করার জন্য অবশ্যই তুমি তোমার গদ্য পাঠটি লাইন ধরে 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 ভালো করে পড়বে, প্রতিটি খুঁটিনাটি বিষয় সুন্দর করে লিখে রাখবে, যেটা সমস্যা হবে সেটা আলাদা করে লিখে রাখবে, পরবর্তীতে কোনো একটা ক্লাসে সমাধান দিয়ে দিব, হয়তোবা তুমিই সমাধান পেয়ে যাবে। কিন্তু মনে রাখবে যা পড়বে সুন্দর করে পড়বে এবং পরীক্ষা উপযোগী করে পড়বে। ততক্ষণ পর্যন্ত আশা করি তোমাদের উপকার হবে, আমি চেষ্টা করব পরবর্তী কোনো ক্লাসে আরও ভালো একটা ক্লাস দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, খুদা হাফেজ, ধন্যবাদ সবাই।